আসসালামু আলাইকুম, আমি মেহেদি জামান GARIimport.com.bd থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রিসেন্টলি ইম্পোর্ট করা 2018 মডেলের Corolla Axio এই হাইব্রিড গাড়িটি। এইটা WXB প্যাকেজ। আপনারা জানেন যে Axio তিনটা ভার্সন হয়, একটা X, G এবং WXB। WXB হলো হাইয়েস্ট ট্রিম, কারণ এর আছে অনেক স্পেশাল ফিচার্স, যেমন এর স্পোর্টিভ ফ্রন্ট গ্রিল, আপনার হেডলাইটে আপনার DRL আছে, অ্যালয় রিম থাকে এবং বডি কিট হিসেবে দুপাশে সাইড স্কার্ট থাকে। এছাড়াও আরও অনেক ফিচার্স আছে। চলুন আমরা সামনে থেকে দেখানো শুরু করি। ফার্স্টেই হেডলাইট। এই হেডলাইট হলো বাইবিম LED প্রজেকশন হেডলাইট, কারণ এখানে আপার এবং ডিপার দুটাই আপনার এইখানে আছে। আর এটা একটা স্পেশাল ফিচার হলো DRL। আপনার বেসিক X বা G প্যাকেজে কিন্তু DRLটা থাকে না, ডে টাইম রানিং লাইট। এখানে আপনি চাইলে পার্কিং লাইটটা নাই, সো পার্কিংয়ে দিয়ে রাখলে আপনার DRLটা সবসময় জ্বলে থাকে। এছাড়াও হেডলাইটের উপরে একটা নিকেল ক্রোম ফিনিশিং দেখতে পাচ্ছেন। এই ক্রোম ফিনিশিংটা একদম হেডলাইটের উপর থেকে স্টার্ট হয়ে অপোজিট সাইডের হেডলাইট পর্যন্ত বিস্তৃত। প্রজেকশন LEDর পাশাপাশি আপনি ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, এটা অরেঞ্জ কালারে বাল্ব ইউজ করা হয়েছে। এটা কিন্তু কোনো LED না, রেগুলার বাল্ব। মাঝখানে আপনার করলার যে লোগোটা দেখতে পাচ্ছেন একটু ব্লুইশ শেড, কারণ এটা হাইব্রিড হলে এটা ব্লু শেড হয়। আপনারা জানেন Corolla Axio হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটা ভার্সনই পাওয়া যায়। হাইব্রিড হলে এটা চেসিস কোড হয় NKE165, নন হাইব্রিড হলে এটা চেসিস কোড হয় NRE161। হাইব্রিড এবং নন হাইব্রিড দুটাই কিন্তু আউটলুক সেম, ইন্টেরিয়র সেম, এবং দুইটা ভার্সনে আপনার তিনটা প্যাকেজ পাওয়া যায়, X প্যাকেজ, G প্যাকেজ, WXB। এই গাড়িটার ফগ লাইটটা যদি দেখায়, এটা কমপ্লিটলি নতুন এবং রিডিজাইন করা, কারণ 2017-এ এসে টয়োটা তাদের Axioর ফেস লিফট করে। সেখানে আপনার ফগ লাইটের শেপটা এরকম তিন কোণাকার করা হয় এবং এখানে আপনার LED লাইট ইউজ করা হয়েছে এবং নিকেল ক্রোমে ফিনিশিং ইনক্লুড করা হয়েছে। আপনারা সেন্সরগুলো দেখতে পাচ্ছেন, সামনে 4টা সেন্সর আছে। এগুলো হলো পার্কিং সেন্সর। সো আপনি যখন গ্যারেজে বা কোথাও পার্ক করতে যাবেন, সামনে যদি দেওয়াল বা কোনো অবস্টাকল চলে আসে, ড্রাইভার ভিতর থেকে অ্যালার্ট পাবে। গ্রিলটা দেখতে পাচ্ছেন কমপ্লিটলি রিডিজাইন করা। এটা WXB এর স্পেশাল ফিচার হলো ডট ম্যাট্রিক্স প্যাটার্নের গ্রিল। X প্যাকেজ এবং G প্যাকেজে আপনি এরকম গ্রিল পাবেন না। এটা খুবই স্পোর্টি এবং এখানেও আপনার যেহেতু পার্কিং সেন্সরের কথা আগে বলেছি, গ্রিলের মধ্যেও আপনার দুইটা সেন্সর আছে এবং একদম মাঝখানে হলো নাম্বার প্লেট লাগানোর জায়গা, এবং লোয়ার বাম্পারে আপনার এখানে নিকেল ক্রোমের ফিনিশিং দেখতে পাচ্ছেন। X এবং G প্যাকেজে কিন্তু এই রকম আউটলুক আপনি পাবেন না, কারণ ওগুলো একদম স্ট্যান্ডার্ড প্যাকেজ। WXB হলো হাইয়েস্ট ট্রিম। সো এই ছিল গাড়িটার ফ্রন্ট ভিউ। চলুন আমরা গাড়িটার ইঞ্জিন নিয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই। এই গাড়িতে 1.5 লিটার 1NZ FXE ইঞ্জিন ইউজ করা হয়েছে। সেম ইঞ্জিন কিন্তু Corolla Axioর আপনার X প্যাকেজ, G প্যাকেজ, Corolla ফিল্ডার, টয়োটা অ্যাকোয়া সবগুলোতে সেম ইঞ্জিন ইউজ করা হয়। এই ইঞ্জিনটার ম্যাক্সিমাম হর্স পাওয়ার 71, এবং এখানে আপনার যেহেতু হাইব্রিড গাড়ি, এখানে একটা ইলেকট্রিক মোটর আছে। সো হাইব্রিড হলে যেটা হয়, এখানে সিনার্জি ড্রাইভ আপনার ইনভার্টারটা থাকে এবং এখানে গাড়ির সিটের নিচে আপনার হাইব্রিড ব্যাটারিটা আছে, আর অক্সিলারি ব্যাটারিটাও আপনার সিটের নিচে আছে। নন হাইব্রিড হলে আপনার ইনভার্টারটা থাকতো না, প্লাস 12 ভোল্টের যে অক্সিলারি ব্যাটারিটা, এটা আপনার ইঞ্জিনের পাশে থাকতো। আপনাদেরকে রেগুলার মেইনটেনেন্স এবং সার্ভিসিং নিয়ে কিছু ইনফরমেশন দিই। এটার যে লুব্রিকেন্ট বা ইঞ্জিন অয়েল, সেটা গ্রেড হলো 0W20 এবং এটা রেকমেন্ডেড, আপনাকে এটা ইউজ করতে হবে। এটা টায়ার প্রেশারগুলো আপনাকে 33 PSI রাখতে হয়, আর এটা যে এয়ার ফিল্টারটা আছে, এটা রেগুলার ক্লিন রাখলে আপনি খুব ভালো ফুয়েল এফিসিয়েন্সি পাবেন। যেহেতু এই মডেলের গাড়িগুলোর অক্সিলারি 12 ভোল্টের ব্যাটারিটা পিছনে থাকে, বা কখনও যদি আপনাকে হেল্প নিতে হয় বা হেল্প দিতে হয় জাম্প স্টার্ট করার জন্য, সেটার জন্য এখানে একটা টার্মিনাল অলরেডি দিয়ে দিয়েছে। এখানে যে ফিউজ বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে একটা পজিটিভ টার্মিনাল আছে। ব্যাটারি থেকে পজিটিভ কেবলটা নিয়ে এসে এই প্লাস প্যানেলে কানেক্ট করবেন, আর নেগেটিভটা বডির কোথাও কানেক্ট করে দিলেই হবে। ইনভার্টারের পাশেই যে কন্টেনারে পিঙ্ক কালারের লিকুইড দেখতে পাচ্ছেন, এটা আসলে কুলেন্ট। এই কুলেন্টটা হলো ইনভার্টারকে ঠান্ডা করার জন্য লাগে, আর সেম কুলেন্টটাই কিন্তু আপনারা রেডিয়েটরে ইউজ করবেন। সো এখানে আপনার রেকমেন্ডেড হলো টয়োটার কুলেন্টগুলো যদি ইউজ করেন, টয়োটার একটা কালো বোতলে 1 লিটার কুলেন্ট পাওয়া যায়,
সেটা 50% পানি মিক্স করে ইউজ করতে হয়। তো এই ছিল গাড়িটার ইঞ্জিন নিয়ে কিছু ইনফরমেশন। চলুন আমরা গাড়িটার সাইড ভিউ দেখাই। সো আপনারা সাইড ভিউ থেকে যদি স্টার্ট করি, একদম ফেন্ডারে আপনারা হাইব্রিড ব্যাচটা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা হাইব্রিড গাড়ি, এখানে হাইব্রিড লেখা থাকে, নন হাইব্রিড হলে এই ব্যাচটা পেতেন না। এবং এখানে যে লুকিং গ্লাসটা আছে, এটা আপনার ভেতর থেকে সুইচ অন করে আপনি ফোল্ড আনফোল্ড করতে পারবেন। ডোর লক আনলক করার সময় কিন্তু এটা অটোমেটিক ফোল্ড হয় না, সো এটা অটো রিট্রাক্টেবল না। WXB-তে অবশ্যই আপনার স্মার্ট এন্ট্রি সিস্টেম থাকবে, কারণ এটা আপনার পুশ স্টার্ট এবং এখানে রিমোট কি থাকে। সো রিমোট কি দিয়ে আপনি প্রেস করে ডোর লক আনলক করতে পারেন। এছাড়াও আপনার এখানে সেন্সর আছে, আপনি সেন্সরে ক্লিক করলে ডোরটা লক আনলক হয়। যেহেতু এটা আপনার রিমোট কি, এখানে একটা ব্যাটারি আছে, হঠাৎ করে এরকম হতে পারে যে আপনার ব্যাটারি শেষ হয়ে গেছে, তখন আপনি দরজা ওপেন করবেন কেমনে। সো এখানে একটা বাটন থাকে, এটা প্রেস করলে আপনি এখানে একটা চাবি বের হয়ে যায়, এই চাবিটা দিয়ে আপনি দরজা আনলক করতে পারবেন। রিমোটে ব্যাটারি না থাকলে ইমার্জেন্সি কেসে আপনি দরজা কীভাবে খুলবেন সেটা আপনাকে দেখালাম। নাও নেক্সট স্টেপ হলো আপনি গাড়ি কীভাবে স্টার্ট দিবেন। সো যেহেতু আপনার রিমোটে ব্যাটারি নাই, সো এটা রেডিয়েশনটা কাজ করবে না। সো তখন যেটা করতে হবে, আপনার এই যে রিমোটটা আছে এটা একদম পুশ বাটনে এখানে টাচ করতে হবে, করে দেন আপনি পুশ বাটনটা প্রেস করবেন। এখানে দেখেন নিকেল ক্রোমের বিট আছে আপনার দরজাতে। এই ক্রোম ফিনিশিংগুলো কিন্তু গাড়ির এক্সটার্নাল লুককে অনেক বেশি লুক্রেটিভ করে। আর গাড়িটাতে অবশ্যই আপনার এখানে রেন শেড বিল্ট ইন অবস্থায় আসছে। এবং আপনারা WXB-র যে একটা স্পেশাল ফিচার সেটা হলো সাইড স্কার্ট। এই যে বডি কিটটা দেখতে পাচ্ছেন, এটাকে সাইড স্কার্ট বলে, এবং লেফট এবং রাইট বোথ সাইডে এই স্কার্টটা থাকে। এছাড়াও ডোর গ্লাসগুলো নিয়ে যদি বলি, আপনার একটা গ্লাসও টিন্টেড করা না, কিন্তু এগুলো আপনি লোকাল মার্কেট থেকে চাইলে স্টিকার লাগিয়ে নিতে পারেন। WXB প্যাকেজে নর্মালি অ্যালোরিম থাকে, এটা বাই ডিফল্ট, কিন্তু ওইটার বেসিক্যালি স্টক যে অ্যালোরিমটা থাকে সেটা ডিজাইনটা আলাদা। এই গাড়ির সাথে যে অ্যালোরিমটা আসছে, এটা জাপানে যে কার ওনার ছিল উনি এটা চেঞ্জ করেছে। নর্মালি এটা 16 ইঞ্চি রিম থাকে এবং 16 ইঞ্চি টায়ার ইউজ করা হয়, বাট এইখানে আপনার 15 ইঞ্চিস রিম এবং 15 ইঞ্চিস টায়ার লাগিয়ে নিয়েছে। এই গাড়িটার সাথে আপনার 185, 60 আর 15 টায়ার আসছে, এবং এখানে ইউকোহামার একটা টায়ার ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। টায়ারের বিটগুলো এখন অলমোস্ট নিউ। এটা টায়ারটা ম্যানুফ্যাকচারিং ইয়ার 21 দেখাচ্ছে। গাড়িটার মডেল হলো 2018। দ্যাট মিনস কিছুদিন আগে জাপানে যে ভদ্রলোক গাড়িটা ওন করতেন, উনি টায়ার এবং রিমগুলো চেঞ্জ করেছিলেন। এছাড়া গাড়ির সামনে যে ব্রেকিং সিস্টেম, এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে হলো আপনার ড্রাম ব্রেক। হাইব্রিড গাড়িতে অপটিমাম ফুয়েল এফিসিয়েন্সি পেতে হলে আপনাকে অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে, লাইক এয়ার ফিল্টারগুলো ক্লিন আছে কিনা, টায়ার প্রেশার ঠিকমতো আছে কিনা। এক্সিওর জন্য রেকমেন্ডেড টায়ার প্রেশার হলো 33। গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে যদি বলি, এখানে যেহেতু একটু সাইড স্কার্ট আছে, সো এখানে 1/2 ইঞ্চির মতো আপনার অলরেডি নেমে গেছে এই বডি কিটটার জন্য। তারপরেও এক্সিওর গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট পরিমাণে ভালো, অলমোস্ট 6.1 ইঞ্চেস। এবং আমরা যখন শুটিং স্পটে আসি, অনেকগুলো আমরা স্পিড ব্রেকার ক্রস করেছি, একটা তো আপনার ঘষা লাগে নাই। তারপরে যদি আপনাদের সমস্যা হয়, আপনারা চাইলে হাইট ইনক্রিজ করে নিতে পারেন। হাইট ইনক্রিজ করার জন্য আমরা 4000 টাকা চার্জ করি। সামনে পিছিয়ে আপনারা 1 ইঞ্চি বাটি লাগিয়ে নিতে পারেন। আপনাদেরকে এখন গাড়িটার ব্যাক সাইড দেখাবো। ফার্স্টে টেল লাইট থেকে স্টার্ট করি। আপনার টেল লাইটটা দেখতে পাচ্ছেন, এখানে ব্রেকের যে রেড লাইটটা সেটা আপনার LED, আর এই হোয়াইট কালারটা হলো ব্যাক গিয়ারে দিলে কাজ করে। আর এখানে রিফ্লেক্টর আছে। ওভারঅল এটা একটা স্মোকি ব্যাকলাইট। এছাড়া ব্যাক বনেটে আপনারা করোলা এক্সিও মনোগ্রাম দেখতে পাচ্ছেন, এবং একদম রাইট সাইডে আপনার WXB এবং হাইব্রিড সিনার্জি ড্রাইভের লোগোগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া ব্যাক ডালাতে ছোট্ট করে একটা স্পয়লার দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ব্রেক লাইট আছে আপনার উইন্ডশিল্ডে। আপনার ছাদে কোনো অ্যান্টেনা নাই। আর এখানে আপনার যে আমাদের নাম্বার প্লেটটা যেখানে লাগানোর জায়গা, তার উপরে এই প্যানেলটাতে একটা নিকেল ক্রোমের ফিনিশিং দেখতে পাচ্ছেন। লোয়ার বাম্পারে যদি আসি, এখানে আপনার পার্কিং সেন্সরগুলো আছে, এবং একদম নিচে আপনার 2টা রিফ্লেক্টর আছে। গাড়িটার লেফট সাইডে আপনার ফুয়েল ট্যাঙ্কের ঢাকনাটা, এই ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 43 লিটার। সো এই ছিল গাড়িটার ব্যাক সাইড। চলুন আমরা গাড়িটার বুট স্পেস দেখে আসি। এটা রিমোট দিয়ে প্রেস করলে আপনার ট্রাঙ্কটা ওপেন হয়। সো ট্রাঙ্ক আনলক হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন হিউজ অ্যামাউন্ট অফ স্পেস। এখানে খুব ইজিলি আপনি 3 থেকে 4টা ট্রলি ব্যাগ ইউজ করতে পারবেন। আমাদের আরেকটা রিভিউ আছে, আপনার করলা শুধু AXIO X প্যাকেজ নেয়। সো ওই X প্যাকেজের ভিডিওটাতে আমরা ট্রলি ব্যাগ নিয়ে আপনাকে দেখে দিয়েছিলাম যে কতগুলো ব্যাগ আটে। সো আপনারা যদি লাগেজ স্পেস নিয়ে আইডিয়া পেতে চান, সো আমাদের ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ট্রাঙ্কের ফ্লোর ম্যাটটা যদি সরাই, আপনি এখানে দেখতে পারবেন যে স্পেয়ার জ্যাক বা টুলস কী আসছে। সো আমাদের এই গাড়িটার সাথে কোনো টায়ার আসে নাই। টায়ারের বদলে আপনার পাম্পিং মেশিন আর একটা টায়ার সিলেন্ট আসছে, এবং গাড়ি চাকা চেঞ্জ করার জন্য যে জ্যাকটা সেটাও এখানে আছে। এছাড়াও আপনার সামনে একটা টো হুক দেখা যাচ্ছে। সো গাড়িটা যদি কখনো আপনাকে টেনে নিয়ে যেতে হয়, বা আপনি কাউকে টেনে নিয়ে যাবেন, সো ওখানে একটা হুক আছে, হুকটা চাইলে আপনি এখানে কভার খুলে লাগিয়ে নিতে পারেন। সো এই ছিল বুট স্পেস নিয়ে কিছু ইনফরমেশন। চলুন আমরা গাড়িটার ইন্টেরিয়র দেখে আসি।
আপনাদেরকে এখন WXB গাড়িটার ইন্টেরিয়রটা দেখাবো। ফার্স্টে শুরু করি সিট থেকে। এই গাড়িটার সিট কমপ্লিটলি লেদারের সিট এবং এখানে ব্ল্যাক কালারের লেদারের সাথে হোয়াইট কালারের স্টিচ ইউজ করা হয়েছে। WXB কিন্তু আরেকটা কম্বিনেশন হয় হোয়াইট মাল্টিপ্লিকেশন ব্ল্যাক, মানে হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন আর কি। হ্যাঁ, সো এই কারণে এটা সিটের লেদারটা হলো ব্ল্যাক কালার, স্টিচটা হলো হোয়াইট কালার। আর এটার যে স্টিয়ারিংটা আছে এটাও সম্পূর্ণ লেদার স্টিয়ারিং। এখানে আপনার হোয়াইট কালারের স্টিচ ইউজ করা হয়েছে। এখানে যে ড্যাশবোর্ড বা ডোর প্যানেলে যে আপনি এখানে সফট টাচ লেদার দেখতে পাচ্ছেন, আপনার ড্যাশবোর্ডেও আপনার সফট টাচ লেদার আছে, এখানে আর্ম রেস্টে আপনার লেদার আছে। সো এই কমফোর্টনেস বা লাক্সারি ফিল দেওয়ার জন্য এই গাড়িটার সব জায়গায় ইমপ্রুভ টেকনোলজি ইউজ করা হয়েছে এবং ইমপ্রুভ যত রকম ভাবে ইমপ্রুভ করা যায় সেটা করা হয়েছে। এছাড়াও ড্রাইভার এবং প্যাসেঞ্জার সিট দুটাতে আপনার সিট হিটার অপশন আছে। সেই সিট হিটিং অন বা অফ করার জন্য বাটনগুলো এই আমাদের এখানে যে হ্যান্ড ব্রেকটা আছে তার পাশে দুইটা বাটন দেখা যাচ্ছে। এখানে হাই এবং লো দুইটা অপশন দেওয়া আছে। এছাড়া নিচে আরো 4টা বাটন আছে। এখানে দেখা যাচ্ছে একটা ইভি মোড, একটা ট্র্যাকশন কন্ট্রোলার অফ অন করা আর একটা ইকো মোড। সো সিটির ভিতরে যখন আমরা ড্রাইভ করব, আমরা যদি ইকো মোডে দিয়ে ড্রাইভ করি সো ফুয়েল কনজাম্পশন রেশিওটা আপনার ভালো আসবে। সো ইকো মোডে দেখা যাচ্ছে পার লিটারে ঢাকা সিটির মধ্যে মিডিয়াম ট্রাফিক জ্যামে 14 থেকে 15 কিলোমিটার পর্যন্ত ট্রাভেল করা যায়। আপনাদেরকে যদি গিয়ার নবটা দেখাই, গিয়ার নবটা আপনার লেদার এবং ক্রোম ফিনিশিং এবং প্লাস্টিক পিয়ানো ব্ল্যাক প্লাস্টিক কালারের ফিনিশিং দিয়ে করা, মানে এটা একটা প্রিমিয়ামনেস নেওয়া আসছে। এটা গ্রিপটা অনেক ভালো। গিয়ারের নিচে যে প্যানেলটা আপনার এটাতে আপনার ক্রোম ফিনিশিং দেওয়া, সামনে দুটো কাপ হোল্ডার বা বোতল হোল্ডার আছে। এই গাড়িটাতে আপনার টয়োটা সেফটি সেন্স ফিচার আছে। সেফটি সেন্সের আন্ডারে 3টা ফিচার পাওয়া যায়। একটা হলো আপনার কলিশন কন্ট্রোল, লেন ডিপারচার অ্যালার্ট, অটোমেটিক হাই বিম। এছাড়া আপনার এই গাড়িতে রাডার ক্রুজ কন্ট্রোলটা আছে। ডোর হ্যান্ডেলটা আপনার নিকেল ক্রোম ফিনিশিং দেওয়া আছে। আপনার আর্ম রেস্টটাতে এখানে একটা ফেব্রিক দিয়ে একটা সফট টাচ ফিল করার চেষ্টা করা হয়েছে। আর এখানে আপনার মিরর যে লক করা এবং মিরর ওপেন ক্লোজ করার বাটনগুলো দেখতে পাচ্ছেন। সাইড মিরর গুলো আপনার ফোল্ড আনফোল্ড করার জন্য এটা অটো রিট্রাক্টেবল না, আর এখানে একটা বাটন আছে, প্রেস করলে এটা ফোল্ড হয় আনফোল্ড হয়। এছাড়া এসির ভেন্টটা যদি দেখেন, এখানে ব্ল্যাক কালারে খুব সুন্দর একটা প্যানেল ইউজ করা হয়েছে, সাথে আবার ক্রোম ফিনিশিং দিয়ে আরো অ্যাট্রাকটিভ করা হয়েছে। সিলিংটা আপনার ব্ল্যাক কালার, সানভাইজার আছে, এখানে কোনো লাইট নাই বাট ভ্যানিটি মিরর আছে। আর প্রতিটা দরজার সাথে আপনার গ্র্যাব রেইল আছে, আপনারা চাইলে হাত ঝুলিয়ে রাখতে পারেন। সেন্টার আর্মরেস্টের এখানে একটা 12 ভোল্টের পাওয়ার আউটলেট আছে। আপনি চাইলে মোবাইল ফোন চার্জ করার জন্য আপনি একটা অ্যাডাপ্টার কিনে ইউজ করতে পারেন। আর আপনার যদি এসি প্যানেলটা যদি দেখায়, এটা এক্স প্যাকেজ, জি প্যাকেজ, সবগুলো প্যাকেজে সেম এসি প্যানেল। খুবই স্ট্রেট ফরওয়ার্ড এবং সিম্পল। টেম্পারেচার কন্ট্রোল করা যাবে, আপনি সেট করে অটো মোডে দিয়ে দিতে পারেন। এই গাড়িতে যে নেভিগেশন প্লেয়ারটা আসছে এটা মনে হলো W56। এটা একটু ওল্ডার ভার্সন, বাট এখন নতুনগুলোতে আপনার সামহাও জাপানে যে ইউজার ছিল উনি এটা পছন্দ করেন, এই কারণে ইউজ করতেছেন। আর ড্যাশবোর্ডে আপনার দুইটা কম্পার্টমেন্ট, একটা আপ সাইড কম্পার্টমেন্ট, একটা নিচের লোয়ার কম্পার্টমেন্ট। আপার কম্পার্টমেন্টের ঢাকনাটা এক্স প্যাকেজে পিওর প্লাস্টিক হয়। এখানে প্লাস্টিকের উপর ক্রোম ফিনিশিং এবং একটু লেদার দিয়ে সফট টাচ ফিলিং আনা হয়েছে। এই গাড়িটার স্টিয়ারিংটা আপনার টিল্টিং অপশন আছে, সামনে পিছনে আপ ডাউন করা যায়। আর আপনার এটা ড্যাশবোর্ডটা ডিজিটাল ড্যাশবোর্ড। স্পিডোমিটারটা হলো আপনার অ্যানালগ, আরপিএম মিটারটা অ্যানালগ, বাট এখানে 4 ইঞ্চেস একটা ডিসপ্লে আছে যেখানে আপনি এভারেজ পার লিটার কত কিলোমিটার যাচ্ছে, কত পার্সেন্ট আপনি ইভিতে চলতেছে, আউটসাইড টেম্পারেচার কত, কোন গিয়ারে রেখেছেন সেই গিয়ারের ইনফরমেশনটা, ট্রিপ সেট করা, ফুয়েল লেভেল, এইগুলো আপনি ডিজিটাল ডিসপ্লে মিটারে দেখতে পারবেন। তো এই ছিল গাড়িটার সামনের অংশ। চলুন আমরা প্যাসেঞ্জার সিটে বসে ওটা দেখাই। তো এই মুহূর্তে আমি প্যাসেঞ্জার সিটে আছি। হেভি লাক্সারিয়াস এবং কমফোর্টেবল সিট, বা যেহেতু এটা আপনার সম্পূর্ণ লেদারের এবং খুবই সফট। এখানে আপনার একটা সেন্টার আর্মরেস্ট আছে, কোনো কাপ হোল্ডার বা বোতল হোল্ডার নেই, বাট খুব ইজিলি আপনি হাত রাখতে পারবেন। হেলান দেওয়ার জন্য আপনার এখানে হেডরেস্ট দেওয়া আছে। এটা ফিক্স হেডরেস্ট, এক্সিওতে বেসিক্যালি ফিক্স হেডরেস্টই আসে, মাঝখানে প্যাসেঞ্জারটা আপনার মুভ করা যায়। 4টা দরজাতে স্পিকার আছে, আর্মরেস্ট দেখতে পাচ্ছেন, ডোর হ্যান্ডেলটা ক্রোম ফিনিশিং। এবং এটা যদি হেড স্পেস নিয়ে আপনাদেরকে দেখাই, যথেষ্ট পরিমাণ হেড স্পেস আছে, লেগ স্পেসে কোনো সমস্যা নাই, যথেষ্ট কমফোর্টেবল একটা গাড়ি। আমাদের এই গাড়িটা ছিল হাইব্রিড। সো হাইব্রিড হওয়াতে এটা যেমন এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি তেমনি ফুয়েল এফিশিয়েন্ট। ঢাকা সিটির মধ্যে ট্রাফিক জ্যামে এটা ইউজুয়ালি 14 থেকে 15 কিলোমিটার ট্রাভেল করা যায়, এবং খুব হাই জ্যাম থাকলে আপনার এটা 10 থেকে 11 কিলোমিটারে নেমে আসে, এবং হাইওয়েতে এটা আপনার 19 থেকে 20 কিলোমিটার পর্যন্ত পাওয়া যায়। WXB কারা কিনবেন? WXB হলো সুপিরিয়র এক্সটেরিয়র লুক এবং ইন্টেরিয়র হলো সুপ্রিম লেভেলের কমফোর্ট যারা চান তারাই আপনার WXB কিনতে পারেন, কারণ এটা সিটগুলো হলো কমপ্লিটলি লেদার এবং ফ্রন্টে আপনার সিট হিটার অপশনটা আছে। এই সিটগুলো আপনার লেদার হওয়ার কারণে বসে খুব আরাম। আমরা gariimport.com.bd জাপানিজ কার অকশন থেকে কার পারচেস করে বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি। সো আমাদের আছে রেডি স্টক। রেডি স্টক ছাড়াও আমরা প্রি অর্ডার সার্ভিস প্রোভাইড করে থাকি। আপনারা যারা প্রি অর্ডারে গাড়ি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট auction.gariimport.com.bd তে ভিজিট করে জাপানিজ কার অকশনে কী কী গাড়ি অ্যাভেলেবল আছে সেগুলো দেখতে পারেন। নাও কোশ্চেন হলো, প্রি অর্ডার আপনারা কেন করবেন? প্রি অর্ডারের বেনিফিট হলো আপনারা যারা রেডি স্টকে আপনার পছন্দ মতো গ্রেড মাইলেজের গাড়ি পাচ্ছেন না, জাপানিজ কার অকশনে লগ ইন করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কালার, গ্রেড, মাইলেজ, ইয়ার এসব ফিল্টার করে আপনার গাড়ি সার্চ করতে পারেন। যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়
সেই লট নাম্বারটা আমাদেরকে শেয়ার করলে আমরা আপনাকে একটা এস্টিমেটেড কস্ট জানাবো যে এত টাকা হলে আপনি গাড়িটা বাংলাদেশে ইম্পোর্ট করতে পারেন। সো আপনি যদি প্রাইস এগ্রি করেন এবং আমাদেরকে সিকিউরিটি ডিপোজিট প্রোভাইড করেন, দেন আমরা গাড়িটা বিড করে আপনাকে ইম্পোর্ট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করার নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে সেই মেসেঞ্জারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো উত্তরাতে অবস্থিত সেক্টর 8-এ পল অয়েল কার্নেশন শপিং সেন্টারের লেভেল 1 পার্কিং এরিয়া। গাড়ি ইম্পোর্ট এবং বিক্রি করা ছাড়াও আমরা অকশন সিট ভেরিফিকেশন সার্ভিস প্রোভাইড করে থাকি। আমাদের যে ওয়েবসাইট gariimport.com.bd, এখানে লগ ইন করে অকশন সিট ভেরিফিকেশনে ক্লিক করলে আপনি যে কোনো গাড়ি চেসিস নাম্বার দিয়ে অকশন সিট ভেরিফাই করতে পারবেন। অকশন সিট ভেরিফিকেশনের সুবিধা হলো একটা গাড়ি জাপান থেকে যখন এক্সপোর্ট হয়, এক্সপোর্ট হওয়ার আগে জাপানিজ কার অকশন হাউসগুলো একটা গ্রেডিং করে এবং গাড়িটা কত হাজার কিলোমিটার চলছে, গাড়িটা অরিজিনাল কালার কি, ভিতরে কোন নেভিগেশন ডিসপ্লে আছে, গাড়ির টায়ারের রেটিং কত, গাড়িতে স্পেয়ার টায়ার আছে কিনা, বা কোনো অ্যাক্সিডেন্টাল কেস আছে কিনা, বা আপনার কোনো পার্ট রিপ্লেস করা হয়েছে কিনা, এইসব যাবতীয় ইনফরমেশনগুলো আপনি অকশন শিটে পাবেন। সো অকশন শিট ভেরিফিকেশন করলে আপনার বেনিফিট হলো আপনি যে গাড়িটা কিনতেছেন সেই গাড়িটার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি আপনি জানতে পারবেন। সো এই ভেরিফিকেশন সার্ভিসটা আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পেতে পারেন। এটার জন্য আমরা 850 টাকা চার্জ করে থাকি। এটা টোটালি অটোমেটেড সার্ভিস। আপনি চেসিস নাম্বার দিয়ে সার্চ দেওয়ার পর ভেরিফাই করবেন, পেমেন্ট সাকসেস হলে আপনি রিপোর্টটা ইমেলে পেয়ে যাবেন এবং আপনার উইন্ডোতে আপনি দেখতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের কমেন্টস এবং ফিডব্যাক আমাদের গ্রো আপ করতে অনেক হেল্প করে। আমাদের এই ভিডিওগুলো বানানোর মূল উদ্দেশ্য হলো যাতে আপনারা বাসায় বসে একটা গাড়ি কেনার আগে গাড়িটা সম্পূর্ণ স্পেসিফিকেশন, এর সুবিধা অসুবিধাগুলো জেনে আপনার সিদ্ধান্ত নিতে পারেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।